আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি অনেকটা হ্যাপি, কারণ জীবনে প্রথম নিজের টাকা দিয়ে একটি মোবাইল নিলাম। বাবার টাকা দিয়ে তো অনেক মোবাইল ইউজ করলাম, দেখি এবার নিজের টাকা দিয়ে টাকার মর্মটা কি। তো আমি মোবাইলটা নিলাম হুয়াই নোভা 8i মোবাইলটা। এটা আমার অনেকটা পছন্দ হয়েছে। 2021 জুলাইতে বের হয়েছে, রিলিজ হয়েছে, অনেকে দেখেছেন। তো এটার সাথে আমি সর্বপ্রথম একটা গিফট হিসেবে গরিলা পেয়েছি। ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমাকে আরেকটা সেলফি স্ট্যান্ড দিয়েছে। এটা খুব ভালো লেগেছে, বেস্ট সেলফি স্ট্যান্ড। এটা আপনাদেরকে দেখাই প্রথমে একটু। ওয়াও, অসাধারণ। ও, এটা আবার ব্লুটুথ সিস্টেম। ওয়াও, ঠিক আছে, স্ট্যান্ডটা ভালো লেগেছে, লাইক ইট। এটার আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে, আপনি এটা ক্যামেরা স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। এই দেখেন, এখানে সুন্দর মতো বসে ভিডিও করতে পারবেন। আপনি যে কোনো ভিডিও মতো কথা বলতে পারবেন। এটা আরও বড় করা যাবে, টিকটক ভিডিও করতে পারবেন, সমস্যা নাই। এটা আরও বড় হবে, ছোট বড় করা যাবে। অসাধারণ সিস্টেম। হুয়াই ব্র্যান্ডের এটা আমার অনেক পছন্দের। যাই হোক, হুয়াইকে অনেক সংখ্যা ধন্যবাদ এটা গিফট হিসেবে দেওয়ার জন্য। এটা টাকা বাঁকা করতে পারবেন, সমস্যা নেই। এবার চলে যায় আমাদের মোবাইল আনবক্সিং। কেমন দেখি মোবাইলটা আমার, এই মোবাইলটা খুলে খুলে আস্তে আস্তে দেখাবো। মোবাইলের সাথে একটি কভার দিয়েছে, সুন্দর, ঠিক কভারটা দারুণ। আর একটি 66 ওয়াটের একটি চার্জার, ফাস্ট চার্জিং, বেস্ট কেবল। চার্জারটি আপনার 15 মিনিটে প্রায় 60% হয়ে যাবে। আপনার পুরো 100% চার্জ হতে 35 মিনিট লাগবে সর্বোচ্চ। বেস্ট, লাইক ইট। হচ্ছে আমাদের মোবাইল। ওয়াও, জাস্ট ওয়াও। পিসের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, ওয়াও। ফার্স্ট ক্যামেরাটা হচ্ছে 64 মেগাপিক্সেল, তারপর সেকেন্ডটা হচ্ছে 8 মেগাপিক্সেল, তারপর 2 মেগা, তারপরটা 2 মেগা। আর সামনের ক্যামেরা হচ্ছে 16 মেগাপিক্সেল। মোবাইলটা একটু ওপেন করে দেখাবো। আচ্ছা, আর একটা কথা, এটার বর্তমান বাংলাদেশ প্রাইস যদিও 30,000 টাকা, বাট এখান থেকে আর একটু কম প্রাইসে পেয়েছি। সেটার র্যাম হচ্ছে আবার 8 জিবি, আর রোম হচ্ছে 128 জিবি, বেস্ট। আর এই মোবাইলটি মূলত র্যাম, রোম এবং বিশেষ করে ক্যামেরার জন্য বেস্ট। 64 মেগাপিক্সেল, অসাধারণ ক্যামেরা এটাতে। আচ্ছা রিফাত সাহেব, আপনি কি বলতে পারেন এই মোবাইলটা পাওয়ার পরে আপনার কি অনুভূতি? আমার অনুভূতি আসলে কি বলবো, আসলে এটা বলার মতো না, একটু অন্যরকম। কারণ জীবনে প্রথম নিজের ইনকামের টাকা দিয়ে মোবাইল নিয়েছি। অনেক মোবাইল ইউজ করেছি, আসলে সবগুলো বাবার টাকায়। তো এবার দেখি টাকার মূল্যটা আসলে কি। তো ওই জন্য চিন্তা করলাম এই টাকায় মোবাইলটা নিই। তো হিসাবে দুবাই থেকে নিয়ে নিলাম। মোবাইলটা আমার অনেক ভালো লেগেছে, দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Huawei has launched its new mid-range smartphone under Nova series in Malaysia called Huawei Nova 8i with 4D curvature design and edgeless display. Talking about the specifications, the Huawei Nova 8i features a 6.67-inch Full HD Plus display with a tall 94.7% screen-to-body ratio. Under the hood, the phone comes powered by Qualcomm Snapdragon 662 chipset, coupled with Adreno 610 GPU, and it packs with 8GB of RAM and 128GB of internal storage.
In terms of camera, the Huawei Nova 8i supports a quad camera setup on the rear and a circular module at the top center, including LED flash. The quad ray camera includes a 64 megapixel main camera with f1.9 aperture plus 8 megapixel ultra wide angle lens with 120 degree field of view plus 2 megapixel macro and 2 megapixel depth sensor with f2.4 aperture. At the front, it has 16 megapixel selfie camera under the pill-shaped hole punch at the top left corner with f2.0 aperture. The device comes backed by 4300 mAh battery with 66 watt super fast charging support, and the company claims that the phone can charge fully in just 38 minutes of time. On the software front, the handset runs on Android 10 out of the box with EMUI 11 skin on top. Additionally, the smartphone also features an side-mounted fingerprint sensor for authentication. The connectivity option on the phone includes 4G, dual-band Wi-Fi, Bluetooth 5.0, GPS, 3.5mm headphone jack, and a Type-C charging port. The physical dimensions of the smartphone measures at 161.85 by 74.7 by 8.58 millimeters, and it weighs around 190 grams. Now talking about the pricing and availability details. The Huawei Nova 8i has been priced in Malaysia at 1,299 Malaysian ringgits. And the phone is now up for pre-orders in the country in Interstellar Blue, Moonlight Silver, and Starry Black color options. So what do you guys think of this Huawei Nova 8i smartphone? Do let us know in the comment section below, and stay tuned to TechSolveblog YouTube channel for more tech updates. Thanks for watching. We'll see you guys in our next video.